করো না। হাই ডিয়ার, হাই ডিয়ার সোনা মম, হাই ডিয়ার, হাই ডিয়ার। ভালো করে নিচে না ছেলেটা হাত দিয়ে দিবেন না এখানে চলো। হা করো, হা করো। কালার আছে দেখি হয় দেখ জল বাগ বাচ্চা না, ছোট বাচ্চাদের খিদে পেয়ে যাবে। আগুনটা ওই সাইডটা হয়নি জানো তো? হ্যাঁ ওটাই তো বললাম। ওটা নামিয়ে দিয়ে দাও না একটু। সরি। হ্যাঁ বাবা খাবো। হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আনভি স্টুডিও চ্যানেল। আগের দিন যেরকম বলেছিলাম, এই এপিসোডে আমরা গ্রোভল্যান্ড কেবিনের বিবরণ দেব। আমরা যেই কেবিনটায় রয়েছি পাহাড়ি এলাকায়, বুঝতেই পাচ্ছেন প্রচুর কাঠের কাজ করা রয়েছে। আর এর যে সিলিংটা রয়েছে, সিলিংটাও পুরো কাঠের তৈরি, খুব সুন্দর কাজ করা রয়েছে এখানে। আর বাড়িটায় খুব সুন্দর কিছু ডেকোরেশন, ওয়াল আর্টস ইত্যাদি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে 3 nights 4 days জন্য এসেছি। আপনাদের এবার দেখাই বাইরে বসার খাবার জায়গাটা কীরকম। ডান দিকে রয়েছে কাঠের তৈরি বেঞ্চ। আমরা আবার ঘরে ফিরে এলাম। ঘরে একটা থার্মোস্ট্যাট রয়েছে। সিটিং এরিয়া, ফায়ারপ্লেস সব কিছুতেই একটা রাস্টিক ছাপ রয়েছে। 3 রাত্রির জন্য এখানে থাকতে আমাদের খরচা লেগেছে $581 আর সেপারেটলি $42 রিসর্ট ফি লেগেছে। এবার আপনাদের দেখাই আমাদের ডাইনিং এরিয়া আর কিচেন এরিয়াটা কীরকম। কিচেনে সব কিছুরই ব্যবস্থা রয়েছে, মাইক্রোওয়েভ, ওভেন। এখানে একটা জিনিসের অভাব তবে রয়েছে, সেটা হচ্ছে ডিশ ওয়াশার। ইউএসএতে কিচেনে কিন্তু ডিশ ওয়াশার থাকে, কিন্তু একটা জিনিস নোটিস করছি, আমাদের কেবিনটায় কিন্তু ডিশ ওয়াশার নেই। সুতরাং আমাদেরকে নিজেদের বাসনগুলো নিজেদেরকেই মাজতে হবে। এয়ারবিএনবিতে থাকার একটা সুবিধে রয়েছে, এয়ারবিএনবিতে কিচেনের যে ইউটেন্সিলসগুলো বা আরও যে সমস্ত জিনিসপত্র কিচেনে লাগে সেগুলো সব কিছুই এরা প্রোভাইড করে, সেটা খুবই ভালো। আর বাসন মাজার জন্য সাবান ইত্যাদিও এখানে প্রোভাইড করেছে। এবার আপনাদের দেখায় আমাদের বেডরুমস আর বাথরুমসগুলো। বেডরুমগুলোর মাথায় সিঁড়ি দিয়ে ওঠার জায়গা রয়েছে, যেখানেও কেউ চাইলে থাকতে পারে, বেশ একটা হাইড আউট এরিয়া। আমাদের কেবিনটা থেকে ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক প্রায় 30 মাইলস দূরে, কিন্তু পাহাড়ি এলাকা হওয়ার জন্য সময় লাগবে 60 to 70 মিনিটস। আর আপনারা যদি ইউএসএ আগে এসে থাকেন, ড্রাইভ করে থাকেন, তাহলে হয়তো জানবেন যে এখানে গাড়িগুলো খুবই স্পিডে যায়। এখানে যেতে 1 ঘন্টাতে আপনি 60 থেকে 70 মাইল অনায়াসে চলে যেতে পারেন। কিন্তু পাহাড়ি এলাকায় ব্যাপারটা একটু আলাদা। পাহাড়ি এলাকায় ড্রাইভ করতে অবভিয়াসলি সময় বেশি লাগে, কারণ স্পিড লিমিট খুবই কম থাকে, 20-25 মাইল। পাহাড়ি এলাকায় রাস্তার বাঁকগুলো একটু অন্যরকম হয়। এবার আপনাদের দেখাই প্রথম দিন হাইক সেরে ফিরে আমরা কিভাবে চিকেন বারবিকিউ করলাম। ও কেটে দিল একদম, ও চিড়ে টিড়ে দিল পুরো একদম। কথা কম বাবারে না, লোকে আগুনটা টানলে ইয়ে হবে কি, লোকে ভাববে কি করে। এটা তো ফ্লেম, আগুনটা যে ছবি না নিতে পারে। বাটার আমাকে একটু এনে দাও। কিন্তু বাটারটা নিজে তুলে যাবে না, এটা আমি বুঝতে পারছি না। তবে একটা অ্যালুমিনিয়াম ফয়েলের উপরে করে না ঠিক আছে, অ্যালুমিনিয়াম ফয়েলটা বলে দিতে পারে। ব্রাশ এনেছি না, সেটা ঠিক, সবই ঠিক আছে। অ্যালুমিনিয়াম ফয়েলের উপরে করবে না কেন, তাহলে নিচে দিয়ে দিবি। না তুমি ওই যে ওই পুরো ভাবটা আসতো না। ওই যে এই যে ইনসুলেট করে দিচ্ছিস তুই। এই যে এই পুরো যে ফ্লেভারটা না, সেটা আসবে না। একটু চাট হয়েছে, ওই অন্যগুলো একটু বেশি হয়ে গেছে, কিন্তু নরম হয়েছে। ছেলেটা হাত দিয়ে দিবেন না এখানে চলো। হা করো,
কালার আছে দেখি হয় দেখ জল আগুন আগুনটা ওই সাইডটা হয়নি জানো তো? হ্যাঁ ওটাই তো বললাম। ওটা নামিয়ে দিও। মৌমিতা ছিল একটা তোদের মন আর পড়িস না বাবা, পড়িস না। সব মেয়েগুলো কলেজে পড়তে পড়তে এরকম বিয়ে করে চলে গেল ভুলভাল করে বেরিয়ে চলে গেল আর কি ভিডিও না না রাখো কিন্তু মানে এই যে এরকম এটা ছাড়বে আরে কিসে ও নাচো টিস্যু নিয়ে আসেনি তোমরা? যাই উঠিয়ে দেবো বাইরে তো আছে ও টিস্যু বুঝতে রাখে চলতে হ্যাঁ এটা হয়নি এটাকে আচ্ছা করে করি বুঝলি বড় আছে বাবা রে, আসলে এটা হয়ে গেছে। Who's my good boy? Who's my good boy? হ্যাঁ বাবা, খাবো খাবো। ব্যাপক হয়েছে রে হ্যাঁ টুকরোগুলো খেলাম ব্যাপক ব্যাপক হয়েছে রে? হবে লাভাজিন ভিডিওগুলোকে খারাপ করে দিবেন ঠিক আছে খারাপ করবে মনে হচ্ছে জিনিসটা করবে মনে হ্যাঁ এই তো, হ্যাঁ। আমি তো একটা ফটোই তুলিনি বাস। এটা তো সবচেয়ে বেশি কালারফুল লাগে। रेनबो बहुत जुलाई केमिस्ट्री नहीं है फ्लेम দেখি দেখি তোমার প্লেটটা আমি করছি দাদা এই তোমার প্লেটটা ভিডিও নিচ্ছে, ঠিক আছে প্লেট প্লেট ভিডিও, এই অবস্থা আনবি তো প্লেট দেখি और सीनियर प्लेट এরকম মার্কেটে ইয়ে হয় না প্লেটের মাংসটা সব চলে গেছে, হাড্ডি বেরিয়ে গেছে। না এবারে টিপে দাও তো নো খাওয়া দাওয়া সেরে আমরা এবারে এলাম রিসর্টের পিকনিক এরিয়া আর বোটিং এরিয়া। এখানে বোটিং করা যায়, এখানে একটা লেক রয়েছে। আচ্ছা বেঞ্চ বলছে অ্যাটলিস্ট একটা বেঞ্চ নেই আমার জামাটা আনবি দেখো এটা ঘরের জামা পরেই চলে ও আর এখানে এসে পারতো না ফায়ার ওয়ার্কস দেখার জন্য এখানে ফায়ারওয়ার্কস হবে সিরিয়াস ইয়েস ব্রেকফাস্ট সেরে আমরা বেরোতে যাব, সাথে দেখা হলো হরিণের।
আপনাদের দেখাই বাইরে থেকে আমাদের কেবিনটা দেখতে কেমন ছিল। আর পরদিন সকালে সেই হরিণটা আনভির একেবারে সামনে চলে এসেছিল। এমনি করো না, হাই ডিয়ার, হাই ডিয়ার সোনা মম, হাই ডিয়ার, হাই ডিয়ার। চলো ডিয়ারের কাছে যাই। হ্যাঁ চলো। কাছে যাও, একটু কাছে যাও। না যাবে না। ইয়োসেমিটে ঘুরে রাত্রিরে ফিরে আমাদের রান্না হলো ডিমের ঝোল সাথে আলু সেদ্ধ। এবার আপনাদের দেখাচ্ছি সেই হাইড আউট এরিয়াটা, যেটা সিঁড়ি দিয়ে উঠে একটু ওপরে, এটাকে বলা হয় অ্যাটিক। অ্যাটিক থেকে বেডরুমটা কেমন লাগছে দেখুন। এবার আমরা চলে যাই রাত্রে ডিনার টেবিলে। ডিমটা ভালো, হ্যাঁ ডিমটা ভালো এতে হয়েছে, আলু ভাজা এই যে সামনে এদিকে। আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমাদের চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বন্ধু বান্ধবদের মধ্যেও ছড়িয়ে দিন। তার সাথে বলি, এই ধরনের নতুন নতুন কন্টেন্ট পেতে চাইলে আমাদের চ্যানেলের নোটিফিকেশন মানে বেল আইকন প্রেস করুন। আজকের এপিসোডটা সবার কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে প্লিজ জানান। ধন্যবাদ।